সওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি তোমাদের রাষ্ট্রীয় ধনভাণ্ডার, আরাবিয়ান ধনভাণ্ডার দখল করার জন্য, কারবার ভান্ডার দখল করার জন্য 3 জন যুদ্ধ করবে। কুল্লুহুম ইবনু খলিফা, এরা প্রত্যেকেই প্রেসিডেন্ট পুত্র, প্রিন্স। সুম্মা লা ইয়াসিরু লিওয়াহিদিন মিনহুম, যুদ্ধ করলে কি হবে? 3 জনের একজনেও পাবে না, রাষ্ট্রশক্তি এদের কারো হাতেই থাকবে না।